হ্যালো বন্ধুরা, আমার নতুন চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে নতুন ফ্রিজ কিনতে চলে এসেছি ক্রোমাতে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক ফ্রিজের কালেকশন রয়েছে। তো আমরা এখান থেকেই একটা ফ্রিজ নেব। তো দেখে নিই কোনটা আমাদের পছন্দ হয়। এখানে দাদা আমাদেরকে অনেক ফ্রিজ দেখাচ্ছেন, কত লিটারের ফ্রিজ আছে না আছে। আরও এখানে অনেক অন্যান্য জিনিস রয়েছে, ওগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ফাইনালি আমরা এই ফ্রিজটা চুজ করলাম। দাদা আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন, সব কিছু ঠিকঠাক বলে দিচ্ছেন ফ্রিজের ব্যাপারে, কারণ আমরা তো অত ফ্রিজের ব্যাপারে ফিচার্সের ব্যাপারে কিছু জানি না। তো ফাইনালি এই ফ্রিজটা আমরা চুজ করলাম। তো এখানেই